ডিম মাখানো হয়ে গেছে। ডিম এখন আমরা পলিথিনিত করে দিয়ে আগে সিদ্ধ করে নেব। পলিথিনিত লিয়ে লিছি, এটা এখন পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। একদিকে ভাত বসায় দিয়েছি, একদিকে ডিম সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা ডিম হয়ে গেছে কাটা, এখন রান্না করব। কেমন লাগলো? হয়ে গেছে আমার রান্না। সবাই কমেন্ট করে জানাবেন।